কাশিদাসী মহাভারত সল্য পর্ব শূন্য চার শকুনি বধের উপক্রমে নানা যুদ্ধ সেনাগণে আশ্বাসিয়া কহে দুর্যোধন অগ্রহে শত্রু করিব নিধন জয় পরাজয় মৃত্যু দৈবের ঘটন যথা ধর্ম তথা জয় বেদের বচন এত বলি কুরুপতি রথ আরোহণে পথেতে ভেটিল আসি ভীমসেন শনে মহামত্ত হস্তি যেন করিছে গর্জন দুই সিংহে মিলি যেন করে মহারণ ভীম ডাকি বলে এস কুলাধম করিলে সকল নাশ করি পরাক্রম এবে বুদ্ধি বল কর্ণ গেল সব কথা দুঃশাসন দুর্মতি মরিল দুষ্ট ভ্রাতা দেখিয়া না দেখ চক্ষে তুমি অন্ধমতি কুলান্তক তোমাকে সৃজিল প্রজাপতি রণে ক্ষমা দিয়া এবে রাজে জীবনের আশা যদি মনে কর কাজে নতুবা চলহ যথা ভীষ্ম দ্রোণ কর্ণ দুই পথ কহিলাম যাহাতে প্রসন্ন দুর্জেধন বলে ভীম সহ পরিবারে সমন সদনে আজি পাঠাবো তোমারে বারে বারে অপমান কইল নানান্দে এখন পুরিল কাল চল জমপথে দ্রৌপদীর অপমান পাশরিলা কেনে কিরাত সমান হয়ে ফিরিলা কানুনে শুনি ভীম বলে তব জেনেছি বিক্রম গন্ধর্বে বান্ধিয়া তোরে লইল যখন নিজ বল পরাক্রম কি জানাব তোমা ধর্মরাজে তিনি করিবেন ক্ষমা শুনি দুর্যোধন রাজা ক্রোধে কটু কয় যুদ্ধ করি পাণ্ডবে করিব পরাজয় মহাযুদ্ধ বাধিল তুমুর হেনকালে প্রলয় কালেতে যেন সমুদ্র উথলে তিমের নারাজ বাজে দুর্যোধন বুকে ব্যাকুল সারথী রথ ফিরায় বিমুখে গদা হাতে ভীমসেন যায় শীঘ্রগতি ক্ষণমাত্রে সংহারীর যত যোদ্ধাপতি পাথালি পাথালি বীর মারে গদা বাড়ি সহস্র সহস্র রথ ফেলে চূর্ণ করি সম্মুখ বিমুখ নাই মারে খেদারিয়া পলায় সকল সৈন্য রণে ব্যস্ত হইয়া দূরে থাকি যায় সবে পাইয়া তরাস পাছু পাছু ধায় বীর করিয়া বিনাশ একা ভীম নিবার সহস্র পদাতি তুরঙ্গ সহস্র পঞ্চ সহস্রে ঘাতি সন্নিত পাইয়া তবে রাজা দুর্যোধন আশ্বাসিয়া বলে ভাই নাহি যোদ্ধাগণ অর্জুন শহীদ যুদ্ধে ধায় সৈন্যগণ কুঞ্জর শহীদ আসে রাজা দুর্যোধন উভয়েতে মহাযুদ্ধ বান বরিশন আকাশে প্রশংসা করে যত দেবগণ কৌরবের যোদ্ধাপতি শালন নৃপর হস্তিতে চরিয়া সংগ্রাম ভিতর হস্তির বিনাশে বান পাঞ্চালিল বিষম প্রহারে হস্তি আপনি পড়িল কোপে বীর লাফ দিয়া ভূমিতে নামিল দেখিয়া সাত্বকী তবে তার আগু হইল কাটিল সালবের ধনু করি খণ্ড খণ্ড তাহা দেখি কৃতবর্মা হইল প্রচণ্ড দুইজনে বানবৃষ্টি ঘোর অন্ধকার মহা মহাপ্রলয়তে যেন সৃষ্টির সংহার সাত্বকী আরিল বান কৃতবর্মা বীরে সেই বান বাজে তার বক্ষের উপরে বানে বানে আচ্ছাদিল কৃতবর্মা বীর রক ফিরাইল তবে সারথী সুধার পুনঃশালো সাত্বকিতে বাধির সমর দোহে দোহা বিন্ধিয়া করিল জ্বর জ্বর সাত্ত্বকীর বানে সালো তত্ত্বজিল জীবন তাহা দেখি কৃতবর্মা আইল তখন সালো বীর পড়িল দেখিয়া মহাবীর কৃতবর্মা আসি রণে হইল সুস্থির পুনর্পি কৃতবর্মা সাত্বকিতে রণ দোহাকার সংগ্রামের কি দিবতুলন উভয়ে হইল রণ নাহি পাঠান্তর রথে চরিয়ল দোহে মহাধনুর্দ্ধর ধ্বজ ছত্র কাটা গেল দেখি বিপরীত অশ্ব কাটা গেল রথ গমন রহিত ভূমে নামে কৃতবর্মা হইয়া বিরোধী দেখি ক্লিপ নিজ রথে তোলে শীঘ্রগতি পুনর্পি দুর্যোধন যুঝে কোপমনে সরাসনে করে রণ পাণ্ডরের শনে চতুর্দিকে ভঙ্গ দীল পাণ্ডব বাহিনী ধর্মরাজ রণে মিলিল শকুনি মুহূর্ত থেকে সমর হইল ঘোরতর দোহাকার বানে দোহে হইল জর্জর ধর্মের সারথী রথ কাটিল তখনই পেয়ে লাজ ধর্মরাজ নামিল ধরণী হেনকালে সহদেব তরিতে আসিয়া আপনার রথে ধর্মে লইল তুলিয়া পুন দিব্যরথ হানি যোগায় সারথী ধনু ধরি ধর্মরাজি উঠিলেন তথি সুসজ্জ হইয়া রাজা রহিয়া তথায় শকুনি বধিতে আকা দিলেন তরায় চতুর্দিকে সেনাগণ রহসাবধান শকুনি মারিয়া কর যশের বাখান পদাদি সহস্র ত্রিশ চলিল প্রধান এ সবার সহদেব কর্তা আগুয়ান জানিয়া সমরে ধায় গান্ধার নন্দন অনুবল পাছে থাকি দেয় দুর্যোধন যষ্টীশ রথহস্ব আছে ত্রিভাগ পদাদি পঞ্চাশ কোটি সহস্রে নাগ সকল যোদ্ধার মাঝে শকুনি প্রধান দুই দলে মিশামিশি বাধিল সংগ্রাম প্রতিজ্ঞা আছয় প্রবের শকুনি বিনাশে সেই হেতু সহদেব অধিক আবেশে সহদেব শকুনি হইল মিশামিশি বানে অন্ধকার নাহি জানি দিবানিষি রথে রথে গজে গজে তুরঙ্গে তুরঙ্গ বাধিল তুমুল যুদ্ধ দেখি যোদ্ধাভঙ্গ কেশাকেশি মুখামুখি ভুজে যায় তারি চরণে চরণ ছাদী ধায় গড়াগড়ি হেনমতে যোদ্ধাগণ করে মহারণ মার মার শব্দ করি করো এ গর্জন বানে অন্ধকার হইল সংগ্রামের স্থলে রথি রথি মহাযুদ্ধ সবে মহাবলি। বহিল শনিত নদী অতি ভয়ঙ্কর হস্তি ঘোড়া ভাসে চলে সংগ্রাম ভিতর বিষম সমরে বহু পরিল বাহিনী সপ্ত শত অশ্ব শেষ রহিল শকুনি রাজ অনুমতি মতে পরম সাহসে পাণ্ডব বাহিনী ভঙ্গ দীর চারিপাশে সাহসে শকুনি যুজে ধরিয়া ধনুক বানাঘাতে পাণ্ডু সেনা নাহি বান্ধে বক্ষ বক্ষকার কাটে খণ্ড খণ্ড কুণ্ডল সহিতকার কাটি পারে মুন। সমরে শকুনি বহু সেনা বিনাশীল তাহা দেখি সহদেব সত্যরে ধাইল বাহিনী দুর্গতি দেখি কৃষ্ণ মহাশয় ডাকিয়া বলেন কেন সেনাভঙ্গ হয় ভীষ্ম দ্রোণ কর্ণ আদি সমুদ্র তরিয়া শকুনির যুদ্ধে কেন মজিলে আসিয়া শকুনিরে মা রাজি অনর্থের মূল তার দোষে ক্ষত্রকুল হইল নির্মূল শুনিয়া অর্জুন কোপে গান্ডিব ধরিয়া ক্ষুদ্র মৃগে ধায় যেন সিংহ খেদারিয়া মহাভারতের কথা অমৃত সমান কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান